हेलो फ्रेंड्स ऑनलाइन टेक इनफॉरमेशन चैनले अपने सकल के जाना स्वागत नाजमुस एक मात्र पावा खबर अनुपात राज्य और केंद्र सरकार तरफ थे सकल राज्य और देशवासी उठे एस तीन दारुण सुखबर जरा मूलत एखो पर्त घर पानी जर घर खूब प्रयोजन रही तर रही एक दारुण सुखबर एवं साथ ही रही है रेशन नहीं आो एक बड़ घोषणा राज्य सरकार जदि आपनर का आगामी दिन एम ही सरकार योजना घोषणा सम्पर्कित जानते हम चैनल टी सबसक्राइब कर पास छोट मत बेल आईकन टी बजे देवें चलो देखे ना जा तो फ्रेंड्स आज मूलत जरा एखो पर्त घर पाय अथवा जर व्यवसा दोकान रही तरह जो अपडेट उठे एस जानर पूर्व के जान दी प्रथम रही है राज्यवास दारूण सुखबर राज्य माध्यमिक पास महिला दारूण सुखबर जदि आपनर बाड़ी महिला थे और जदि माध्यमिक पास थे तरह रही है दुर्दान्त सूझ सर्वन्यूनतम शिक्षागत योग्यता माध्यमिक पास हम मिले एबार आशा कर्मी पदे चाकुर सूझ राज्य बेस कैकटी जिलार विभिन्न ग्राम पंचायत एलकाय आशाकर्मी नियोगे विज्ञप्ति प्रकाश करलो संश्लिष्ट दफ्तर नियोग कालिम्पोंग एक नम्बर गोरुबाथान लाबा ओ पेडंग ब्लक एलाकाय जेखाने शिक्षागत योग्यता माध्यमिक पास थाकले आवेदन करा जाबे आवेदन करते पारबेन विवाहित विवाह विच्छिन्ना एबां विधवा महिलारा माध्यमिकेर पाशापाशी उच्च माध्यमिक ओ अन्यान्य शिक्षागत योग्यता थाकलेओ आवेदन योग्य तबे आवेदन योग्यतार निरीखे बाछाई प्रक्रिया सम्पूर्ण करा हबे एर साथे रयेछे आज आरो एकटि बड़ खबर एबार आरो कठोर हच्छे राज्य सरकार इतिमध्ये दुआरे सरकार प्रकल्प चालू हबार परेओ राज्ये विभिन्न अभियोग रयेछे साधारण मानुषेर एखोनो एमन अनेक महिला रयेछे जादेर अकाउंटे कोनो टाकाई ढोकेनि अथवा लक्ष्मीर भाण्डार रिजेक्ट हयेछे अथवा विभिन्न प्रकल्प थेके दिनेर पर दिन वंचित हच्छे राज्येर गरीब मध्यबित्त परिवारगुलि विशेष करे प्रधानमंत्री आवास योजना अथवा बांगलार आवास योजना निये एकाधिक अभियोग उठछे भूरि भूरि जारा घर पाबार योग्य तारा घर ना पे बरं जादेर घर रयेछे अथवा जारा पार्टीगत दिक थेके कोनो काछेर अथवा नेता बा तार काछेर मानुषराई घर बा प्रकल्पे सुविधा पाच्छे अपरदिके वंचित हच्छे गरीब मध्यबित्त असहाय परिवारगुलि अथवा एमन अनेक प्रकल्प रयेछे साधारण मानुष बारबार आवेदन अथवा दफ्तरे दफ्तरे गिये माथार घाम पाए फेलछे तबुओ प्रकल्पेर कोनो काज हच्छे ना ओई सकल दुर्नीतिबाज अफिसार अथवा जारा गरीब मध्यबित्त परिवारदेर काज करते नाकची नाकची करे सेई सकल कर्मीदेर दिके लक्ष्य रेखे एबार মমতা বন্দ্যোপাধ্যায়ের এক অভিনব পদক্ষেপ পরিষেবা দিতে হয়রান করলি সরকারি কর্মীদের 10,000 টাকা জরিমানা সরকারি কোন প্রকল্পের কাজ ফেলে রাখা চলবে না বারবার জানিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দপ্তরের কাজের খেয়াল রাখতে নির্দেশ দিয়েছে বারবার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি আধিকারিকদের এই বিষয়ে সচেতন করেছেন তিনি কাজে ফাঁকি কোনোভাবেই দেয়া চলবে না প্রাপ্য পরিষেবা থেকে কোনোভাবেই বঞ্চিত রাখা যাবে না রাজ্যের গরিব মধ্যবিত্ত অসহায় সাধারণ মানুষকে আমজনতাকে হয়রান করা শাস্তি হিসাবে মোটা অঙ্কের টাকা জরিমানা করার ব্যবস্থা করেছে এবার রাজ্য সরকার পশ্চিমবঙ্গ জনপরিষেবা অধিকার আইন 2013 এর বদল চাই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ইতিমধ্যে তার খসড়া জমা পড়েছে আইনি দপ্তরে যদিও এখনো পর্যন্ত একজন সরকারি কর্মী বা আধিকারিকেও কর্তব্যের গাফলতির জন্য জরিমানা করা হয়নি রাইট টু পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে এই সংক্রান্ত একটি খসড়া পাঠানো হয় আইন দপ্তরে প্রথমত জরিমানার অঙ্ক 1,000 এর বদলে 10,000 টাকা করা হয়েছে দ্বিতীয়ত কমিশনের দায়িত্ব এবং অধিকার বাড়ানোর আর্জি জানানো হয়েছে সব দিক বিবেচনা করে প্রাথমিক ছাড়পত্র দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাকি শুধু মুখ্যমন্ত্রীর সম্মতি এবং রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে আরো একটি বড় খবর বাড়লো তাপমাত্রা আজ থেকে রাজ্য জুড়ে বেশ কয়েকটি জেলায় বৃষ্টি ফের বৃষ্টির ভ্রুকুটি বঙ্গে আগামী কাল থেকে ফের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর তবে আজ থেকে বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব এবং পূবালী হাওয়ার সংঘাতের ফলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে শীতের বিদায় একেবারে দোরগোড়ায় আজ এবং আগামীকাল থেকে বাড়বে তাপমাত্রা তবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে একদিকে যেমন দার্জিলিং কালিম্পং অন্যদিকে হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা শুধু তাই নয় বাড়বে কুয়াশার পরিমাণও কোথাও কোথাও আবার শিলাবৃষ্টিরও সম্ভাবনা অন্য
অন্যদিকে যাদের কাছে পিএফ বা ইউএএন রয়েছে তাদের জন্য আরও একটি বড় খবর। এবারে সরকারি হোক অথবা বেসরকারি কর্মচারী যাদের প্রভিডেন্ট ফান্ডে অ্যাকাউন্ট রয়েছে, এবার ওই অ্যাকাউন্টের উপর চালু হতে চলেছে কর ব্যবস্থা। সম্প্রতি কেন্দ্রের তরফে জারি করা হয়েছে এই নতুন নির্দেশিকা আগামী এপ্রিল মাস থেকেই প্রভিডেন্ট ফান্ডের উপর বসতে চলেছে কর। কেন্দ্রের তরফে এই ঘোষণার পর কপালে চিন্তার ভাঁজ পড়েছে এবার সাধারণ মানুষের। অন্যদিকে পাঞ্জাব ব্যাংকের গ্রাহকদের জন্য রয়েছে আজ আরো একটি খারাপ খবর। এবার ব্যাংকের সুদ কমলো, ব্যাংকের সুদ কমালো প্রচুর পরিমাণে। ফের চাপ বাড়লো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক গ্রাহকদের উপর, সেভিংস অ্যাকাউন্টে সুদের হার কমালো এবার পিএনবি, যার ফলে আরো একবার টান পড়তে চলেছে মধ্যবিত্তের পকেটে। ব্যাংকের ওয়েবসাইটে জানানো হয়েছে 3 ফেব্রুয়ারি থেকে সুদ কমানোর এই নিয়ম জারি করা হয়েছে। নতুন এই সুদের হার পিএনবির সমস্ত অ্যাকাউন্ট হোল্ডারদের জন্যই প্রযোজ্য। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে বুঝতে সুবিধা হয়ে থাকে। তাই যদি আগামী দিনে আমাদের সাথে থেকে সরকারি যে কোনো প্রকল্প, চাকরি, কেন্দ্র এবং রাজ্যের বিভিন্ন ঘোষণা এবং যোজনা সম্পর্কে জানতে ইচ্ছুক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে